আমি যদি জন্ম নিতেম কালিদাসের কালে, দৈবে হতেম দশম রত্ন নবরত্নের মালে। একটি শ্লোকে স্তুতি গেয়ে রাজার কাছে নিতাম চেয়ে উজ্জয়িনীর বিজন প্রান্তে কানন ঘেরা বাড়ি। রেবার তটে চাপার তলে স্বভাবস্থ সন্ধ্যা হলে ক্রীড়া শৈলে আপন মনে দিতাম কণ্ঠ ছাড়ি। জীবন তরি বহে যেত মন্দাক্রান্তা তালে, আমি যদি জন্ম নিতেন কালিদাসের কালে। চিন্তা দিতেন জলাঞ্জলি, থাকত না কোতরা, মৃদু পদে যেতেন যেন নাইকো মৃত্যু জরা। ছটা ঋতু পূর্ণ করে ঘটত মিলন স্তরে স্তরে, ছটা স্বর্গে বার্তা তাহার রইত কাব্যে গাথা। বিরহ দুঃখ দীর্ঘ হতো তপ্ত অশ্রু নদীর মতো, মন্দগতি চলত রচি দীর্ঘ করুণ গাথা। আষাঢ় মাসে মেঘের মতন মন্থরতায় ভরা জীবনটা তো থাকতো নাকো একটু মাত্র তরা। অশোক কুঞ্জ উঠত ফুটে প্রিয়ার পদাঘাতে, বকুল হতো ফুল্ল প্রিয়ার মুখের মদিরাতে। প্রিয় সখীর নামগুলি সব ছন্দ ভরি করিত রব, রেবার কুলে কলহংস কলধ্বনির মতো। কোন নামটি মন্দালিকা, কোন নামটি চিত্রলিখা, মঞ্জুলিকা মঞ্জরিণী ঝঙ্কারিত কত। আস্ত তারা কুঞ্জবনে চৈত্র জ্যোৎস্না রাতে, অশোক শাখা উঠত ফুটে প্রিয়ার পদাঘাতে। কুরুবকের পত্ত চূড়া কালো কেশের মাঝে, লীলা কমল রইত হাতে কি জানি কোন কাজে। অলক স্বাস্থ্য কুন্দ ফুলে শিরিষ পড়ত কর্ণমূলে, মেখলাতে দুলিয়ে দিত নবদ্বীপের মালা। ধারাযন্ত্রে স্নানের শেষে ধূপের ধোঁয়া দিত কেশে, লত্র ফুলের শুভ্র বেণু মাখত মুখে বালা। কালা গুরুর গুরুগন্ধ লেগে থাকত সাজে, কুরুবকের পড়ত মালা কালো কেশের মাঝে। কুমকুমেরি পত্র লেখায় বক্ষ রইত ঢাকা, আঁচলখানির প্রান্তটিতে হংস মিথুন আঁকা। বিরহিতে আষাঢ় মাসে চেয়ে রইত মধুর আসে, একটি করে পূজার পুষ্পে দিন মুনিত বসে। বক্ষে তুলি মীনাখানি গান গাহিতে ভুলত বাণী, রুক্ষ অলক অশ্রু চোখে পড়ত খসে খসে। মিলন রাতে বাজত পায়ে নুপুর দুটি বাঁকা, কুমকুমেরি পত্র লেখায় বক্ষ রইত ঢাকা। প্রিয় নামটি শিখিয়ে দিত সাধের সারিকারে, নাচিয়ে দিত ময়ূর তীরে কঙ্কন ঝঙ্কারে। কপোত তীরে লয়ে বুকে সোহাগ করত মুখে মুখে, সারসীরে খাইয়ে দিত পদ্ম কোরক বহি। অলক নেড়ে দুলিয়ে বেনি কথা কইত সৌরসেনী, বলত সখীর গলা ধরে ফলা প্রিয় সহি। জল সেচিত আলবালে তরুণ সহকারে, প্রিয় নামটি শিখিয়ে দিত সাধের সারিকারে। নবরত্নের সবার মাঝে রইতাম একটি টেনে, দূর হইতে গড় করিতাম দিগ্নানাচার্যের। আশা করি নামটা হতো ওরই মধ্যে ভদ্রমত, বিশ্বসেন কি দেবদত্ত কিংবা বসুভূতি। শ্রদ্ধরা কি মালিনীতে বিম্বাধরে স্তুতি গীতে দিতাম রচিয়ে দুটি চারটি ছোটখাটো পুঁথি। ঘরে যেতাম তাড়াতাড়ি শ্লোক রচনা সেরে, নবরত্নের সবার মাঝে রইতাম একটি টেরে। আমি যদি জন্ম নিতেম কালিদাসের কালে, বন্দী হতেম না জানি কোন মালবিকার জালে। কোন বসন্ত মহোৎসবে বেণুবীণার কলরবে, মঞ্জরিত কুঞ্জবনে গোপন অন্তরালে। কোন ফাগুনের শুক্ল নিশায় যৌবনেরই নবীন নেশায়, চকিতে কার দেখা পেতেম রাজার চিত্রশালে। ছল করে তার বাদ্য আঁচল সহকারের ডালে, আমি যদি জন্ম নিতেম
কালিদাসের কালে। হায় রে, কবে কেটে গেছে কালিদাসের কাল। পণ্ডিতেরা বিবাদ করে, লয়ে তারিখ সাল। হারিয়ে গেছে সেসব অব্দ, ইতিবৃত্তও আছে স্তব্ধ। গেছে যদি আপদ গেছে, মিথ্যা কোলাহল। হায় রে, গেল সঙ্গে তারি সেদিনের সেই পৌরনারী, নিপুণিকা, চতুরিকা, মালবিকার দল। কোন স্বর্গে নিয়ে গেল বরমাল্যের থাল। হায় রে, কবে কেটে গেছে কালিদাসের কাল। যাদের সঙ্গে হয়নি মিলন সেসব বরাঙ্গনা, বিচ্ছেদেরই দুঃখে আমায় করছে অন্যমনা। তবুও মনে প্রবোধ আছে, তেমনি বকুল ফোটে গাছে, যদিও সে পায় না নারীর মুখমদের ছিটা। ফাগুন মাসে অশোক ছায়ে, অলস প্রাণে শিথিল গায়ে, দক্ষিণ হতে বাতাসটুকু তেমনি লাগে মিঠা। অনেক দিকেই যায় যে পাওয়া অনেকটা সান্ত্বনা, যদিও রে নাইকো কোথাও সেসব বরাঙ্গনা। এখন যারা বর্তমানে আছেন মর্তলোকে, ভালোই লাগতো তাদের ছবি কালিদাসের চোখে। পরেন বটে জুতা মোজা, চলেন বটে সোজা সোজা, বলেন বটে কথাবার্তা অন্য দেশের চালে। তবু দেখো সেই কটাক্ষ আখির কোণে দিচ্ছে সাক্ষ্য, যেমনটি ঠিক দেখা যেত কালিদাসের কানে। মরব না ভাই নিপুণিকা, চতুরিকার শোকে, তারা সবাই অন্য নামে আছেন মর্তলোকে। আপাতত এই আনন্দে গর্বে বেড়াই নেচে, কালিদাস তো নামেই আছে, আমি আছি বেঁচে। তাহার কালের স্বাদগন্ধ আমি তো পাই মৃদুমন্দ, আমার কালের কলা মাত্র পাননি মহাকবি। দুলিয়ে বেনি চলেন যিনি এই আধুনিক বিনোদিনী, মহাকবির কল্পনাতে ছিল না তার ছবি। প্রিয়ে, তোমার তরুণ আখির প্রসাদ যেচে যেচে, কালিদাসকে হারিয়ে দিয়ে গর্বে বেড়াই নেচে।